আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু দ্য ইউটিউব চ্যানেল শিফা বার্ড হাউস। আজকে আমি আমার নিউবর্ন কবুতরের জোড়াকে প্রথমবার ছাদে নিয়ে এসেছি। ভাবলাম ওদেরকে একটু রোদের আলোতে কিছুক্ষণ রাখি, কারণ আপনারা হয়তো জেনে থাকবেন কবুতরের শরীরে এক ধরনের পোকা হয়ে থাকে, যার কারণে ওদের অনেক চুলকানি হয়। তো আমি ভাবলাম কিছুক্ষণ ওদের রোদে রাখি। আজকে এই কবুতরের জোড়াটির বয়স 1 মাস পূর্ণ হলো, তো সেই উপলক্ষেই বলতে পারেন ওদেরকে ছাদে নিয়ে আসলাম ওদের 1 মান্থ বার্থডে সেলিব্রেট করার জন্য। কিছুদিন আগে একটা ভিডিওতে আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে আপনারা আমার ছাদ বাগানটা দেখতে চান, তো আমি ভাবছি আজকে ছাদ বাগানের একটা ভিডিও করব এবং আপনাদেরকে দেখার সুযোগ করে দিব। পুরো ভিডিওটা দেখে আমার সাথে থাকবেন। চলে আসলাম ছাদে। এখানে দেখুন আমি কিছু টমেটোর চারা লাগিয়েছি। আর এখানে একটা মরিচ চারা আছে। এই মরিচ চারাটি আমি গ্রামের বাড়ি থেকে সংগ্রহ করে এনেছিলাম। তারপর এই চারাটি কিছুটা দুর্বল হয়ে গিয়েছিল, এখন আবার রিকভার করছে। এই ছোট ছোট পাত্রগুলোতে আমি মূলা বীজ ফেলেছি, এখনো গাছ উঠেনি। আশা করছি কিছুদিনের মধ্যেই উঠে যাবে। আসলে আমার এই ছাদ বাগানটা আমি খুব গোছানোভাবে করিনি এবং বেশি জিনিসপত্রও কিনিনি। ঘরের মধ্যে যেসব জিনিসপত্র অগোছালোভাবে পড়েছিল, এসব মাটির পাত্রগুলো এবং প্লাস্টিকের পাত্রগুলো, এগুলোই আমি ব্যবহার করেছি আমার ছাদ বাগানটা করার জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুদিনা চারা। এগুলো আমি বাজার থেকে কিনে আনা পুদিনার ডাল লাগিয়েছিলাম, সেখান থেকে হচ্ছে। এখানে লেবু চারা আছে 3টা। এবং বাকি সব এগুলো হচ্ছে নয়নতারার চারা। আপনারা জেনে অবাক হবেন যে আমার একটা মাত্র চারা থেকে আমি এই সব সাদা গাছগুলো, ছোট ছোট চারাগুলো সংগ্রহ করেছি। তার মানে একটি গাছ থেকেই এই চারাগুলো হয়েছে। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ। গত বছর শীতে কিনেছিলাম এবং সেটাই আমি রেখে দিয়েছিলাম, এবং এই বছর আবার নতুন করে ফুলের কুঁড়ি আসছে, দেখতে পাচ্ছেন। এটা পেয়ারা চারা, এটা জবা, গোলাপ, এটা হলুদ গোলাপ। এই গাছটার আমি নাম জানি না, এটা আমার মা কিনে এনেছিল। ছোট ছোট বেগুনি ফুল হয়, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা। আপনারা যদি এটির নাম জেনে থাকেন আমাকে জানাবেন। এটা হাজারি গোলাপ। পিছনে বালতিতে আম গাছ লাগিয়েছি। নয়নতারা, এটাও এক ধরনের জবা গাছ। বেলি ফুল, এটা আসলে কি ফুল আমি জানি না। এখানে ছোট ছোট গোলাপি রঙের ফুল হয়। আজকে ফুলগুলো হয়নি, এর আগে হয়তো অনেকবার ফুল ফুটেছে, তখন ছবি তোলার সুযোগ হয়েছে আমার। সেই ছবিগুলো আমি এখানে অ্যাড করে দিতে পারবো। এই যে সেই নয়নতারা চারাটা, এই চারাটা থেকেই ওই আগের যে ছোট ছোট চারাগুলো দেখেছেন সবগুলো হয়েছে। এটা গোলাপি নয়নতারা।
এটা নার্সারি থেকে সংগ্রহ করা। ওখানে গাঁদা ফুল, পাথরকুচি, এটা হচ্ছে ক্যাকটাস, আর এই গাছটা হচ্ছে ল্যান্টিনা। এটা আমি জাহাঙ্গীরনগর ভার্সিটি থেকে একটা ডাল এনেছিলাম, সেখান থেকে হয়েছিল। এটা হচ্ছে রঙ্গন, খুব ছোট অবস্থাতে কিনে এনেছিলাম, এখন কিছুটা বড় হয়েছে। এটাও পাথরকুচি। এদিকে আরো বেশ কিছু পাথরকুচি গাছ আছে। এই যে এটা হচ্ছে সবচেয়ে বড়, এটা মরিচ গাছ। এখানে একটা লেবু চারা ছিল, মরে গেছে। এটা গোলাপ, এটাতে আমি গোল আলু গাছ লাগিয়েছি। আমাদের বাসায় যে আলুগুলোতে চারা হচ্ছিল সেগুলো লাগিয়ে দিয়েছিলাম, ওখান থেকে গাছ হয়েছে। এটাও পাথরকুচি পাতা। এখানে আলু শাক গাছ আছে, এটা মিষ্টি আলু শাক। এদিকে গোলাপ গাছ আছে, এই দুটোটাই লাল গোলাপ। আর এটা হচ্ছে গোলাপি গোলাপ। লেবু গাছ, এই যে এগুলো আলু শাক গাছ, যেগুলো আমি আপনাদের আগে দেখিয়েছি। এখানে কিছু ছোট ছোট মেহেদি চারা আছে। আর এটা করলা গাছ, মাত্র বড় হচ্ছে। এখানে ছোট বোতলে করে মাধবীলতা গাছ লাগিয়েছি, পাতাগুলো হলুদ হয়ে গেছে। মেহেদি গাছ, আর এই দুটো হচ্ছে গোলাপ গাছ। এটাও আর একটা গোলাপ গাছ। গোলাপ গাছের শখ আমার আম্মুর, এর জন্য প্রায়ই সে গোলাপ গাছ নিয়ে আসে। আর এই যে কল, এখান থেকে পানি নিয়ে পানি দেওয়া হয় গাছগুলোতে। শিম গাছ মাত্র বড় হচ্ছে। এই যে এখানে একটা ছোট গাছ আছে শিম। আর এটা আর একটু বড় হয়েছে, এটা আরো ছোট ছিল। এই গাছটার নাম হচ্ছে পাঞ্জিটিয়া। এখানে লাল রঙের ফুল হয়, এটা খুব বড় জায়গায় লাগালে গাছ অনেক বড় হয়, কিন্তু আমি টবেই লাগিয়েছি। এখানে অনেকগুলো ছোট ছোট পাত্রে অনেক কিছু আছে, বেশিরভাগই হচ্ছে বেগুন চারা। এই সবগুলো বেগুন চারা আমার একটা গাছের একটা বেগুন থেকে আমি বীজ নিয়ে লাগিয়েছিলাম, সেখান থেকে হয়েছে। এদিকে বিলাতি ধনেপাতা গাছও আছে। আর এগুলো হচ্ছে কলমি শাক। এই কলমি শাকগুলো আমরা নিজেরাও খাই এবং যেসব পাখি কলমি শাক খেয়ে থাকে ওদেরকেও খেতে দিই। এখানে গোল আলু গাছ আছে। এটা বরবটি গাছ। বরবটি গাছে ফুল আসছে মাত্র। এটাতে মূলা বীজ ফেলেছিলাম, ছোট ছোট চারা উঠছে। বেগুন গাছ, এটা ক্যালাকুস শাক, এটা আমি লাগিয়েনি, একাই হয়েছে। এটা চাল কুমড়া বা জালি কুমড়া বলতে পারেন। এদিকে আরেকটা বরবটি গাছ আছে। এখানে কিছুদিন আগেই বরবটি ধরেছে ওই আগের গাছটার থেকে, এবং বড় হচ্ছে বরবটিগুলো। এখানে করলা গাছ আছে। এই ডালগুলো আমি আজকেই ভেঙে এখানে দিয়েছি যাতে করলা গাছটা দ্রুত বাড়ে। আর এখানে 4টা লাউ শাক গাছ আছে। এই লাউ শাকের চারাগুলো আমি নার্সারি থেকে সংগ্রহ করেছি। আমাদের বাড়ির 3 পাশে 3টা বড় বড় গাছ আছে। এটা কৃষ্ণচূড়া গাছ,
এদিকটায় আম গাছ এবং এই পাশেও আরেকটা আম গাছ আছে। এই ছিল আমার ছাদ বাগানের সম্পূর্ণ ভিউ আপনারা বলতে পারেন। তেমন বেশি ইনভেস্টমেন্ট আমি করিনি, বাসার যেসব ভাঙ্গাচুরো পাত্র ছিল সেগুলোতেই আমি গাছগুলো লাগিয়েছি। আমার চ্যানেলটি বেশ নতুন, মাত্র কিছুদিন হয়েছে এটা আমি খুলেছি। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সবসময় সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটি অন করে দিবেন যাতে যে কোনো ভিডিও আপলোড হওয়া মাত্রই আপনারা তা দেখতে পারেন। আমার মনে হচ্ছে এখন আমার বাসায় চলে যাওয়া উচিত। ওরা অনেকক্ষণ যাবত এখানে রোদ্রের মধ্যে আছে, পাখিদের বেশি সময়ও রোদ্রে রাখা উচিত না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।